দেখো এর খুব ঠান্ডা লাগছিল, ঠান্ডায় মনে হচ্ছে জ্বর চলে আসছে নাকি, নাক মুখ ভেজা। এই জন্য ওকে একটা সোয়েটার বানিয়ে দিলাম। কেমন হয়েছে সোয়েটারটা দেখো, আর সোয়েটারটা পরে কি কেমন লাগছে। দাঁড়া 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 দেখাই তোকে একটু দেখাই। উফ বাবা রে, কেমন হয়েছে সোয়েটারটা বলে তোমরা, কেমন হয়েছে? দেখো সোয়েটার পরাই দিয়েছি। চলো সোয়েটার পরেই বাবা সোয়েটার পরেছে, সোয়েটার পরেছে। তো চলো এই সোয়েটার পরা হয়ে গেছে, কালকে বাকি ভাইগুলোকে পরিয়ে দেবো। তেমন তেমন টাটা দিয়ে দাও সবাইকে, টাটা, গুড নাইট, টাটা দিয়ে দাও, টাটা টাটা। চলো চলো।